রাজস্থানের দিকেও আমরা একটু নজর রাখবো, তার কারণে আমরা জানি ইতিমধ্যেই ঘূর্ণিঝড় বিপর্যয় তাণ্ডব চালিয়েছে সেখানে এবং তারপর বন্যা পরিস্থিতি রাজস্থানে। সাইক্লোন বিপর্যয়ের পর জলমগ্ন রাজস্থান, বিপর্যস্ত জনজীবন। দেখতে পাচ্ছেন আপনারা রাজস্থানের রাস্তাঘাটের ছবি। সাইক্লোন বিপর্যয়ের জেরে জলমগ্ন পরিস্থিতি রাজস্থানের একাধিক এলাকায়, বিপর্যস্ত জনজীবন। রাজস্থানে বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা রাজস্থানের ছবি। বন্যা কবলিত রাজস্থান, রাজস্থানের একাধিক এলাকায় বন্যা কবলিত। জলমগ্ন রাজস্থানের একাধিক এলাকা, বিপর্যস্ত জনজীবন। রাস্তার ওপর দিয়েই প্রবল স্রোতে বইছে জল, একাধিক বাড়িও জলমগ্ন, বিপর্যস্ত জনজীবন। আপনারা দেখতে পাচ্ছেন রাজস্থানের ছবি। সাইক্লোন বিপর্যয়ের জেরে রাজস্থানে বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা রাজস্থানের ছবি। বিপর্যয়ের পর রাজস্থানে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, বিপর্যস্ত জনজীবন। রাস্তা দিয়ে স্রোতে বয়ে যাচ্ছে জল।